আসসালামু আলাইকুম। অনেকের ইমোতে কল আসলে রিংটং বাজে না, অর্থাৎ কোনো সাউন্ড করে না, মোবাইলটি একদম সাইলেন্ট থাকে। তো অনেকের এই সমস্যাটা হচ্ছে, কিভাবে এটা সমাধান করবেন আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটা দেখাবো। আমি এখানে আমার মায়ের মোবাইল থেকে কল দিছি, আমার মোবাইলে দেখতে পাচ্ছেন কোনো রিংটং বাজতেছে না, আমার মোবাইলেও এই সমস্যাটা হচ্ছে। তো এখন আমি এই সমস্যাটা সমাধান করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমি যে পদ্ধতিটা দেখাইছি এই পদ্ধতি অবলম্বন করলে আপনার এই সমস্যাটি সমাধান হবে। তো সমস্যাটি সমাধান করার জন্য আপনারা কি করবেন, আপনাদের প্রোফাইল অপশনের মধ্যে ক্লিক করবেন এবং এখানে দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন, জাস্ট এই সেটিং অপশনে ক্লিক করবেন এবং প্রথমে দেখতে পারবেন নোটিফিকেশন, এই নোটিফিকেশন অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো সেটিং দেখতে পারবেন। প্রথমে আছে অল, তারপর হচ্ছে কমেন্টস এবং হচ্ছে নন। তো আপনারা এখান থেকে অল অপশনটা সিলেক্ট করে দিবেন। করার পর নিচে দেখতে পারবেন কলস অপশন, কলস অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন বদ্ধ করা আছে, জাস্ট আপনারা এখান থেকে এই অপশনটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর আবার এখান থেকে ব্যাক হয়ে বের হয়ে যাবেন। যাওয়ার পর এখানে নিচে আরেকটা অপশন দেখতে পারবেন ফ্রেন্ডস অ্যাক্টিভিটি, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যে অপশনগুলো যদি বদ্ধ থাকে সবগুলো জাস্ট আপনারা এখান থেকে সবগুলোকে অন করে দিবেন। নিচে দেখতে পারবেন সাউন্ড অপশনটা অন করে দিবেন, উপরটা থাকবে শুধুমাত্র। এরপর আপনারা একদম নিচের দিকে যাবেন, গেলে এখানে দেখতে পারবেন ইন অ্যাপ নোটিফিকেশন নামে একটা অপশন, জাস্ট আপনারা ইন অ্যাপ নোটিফিকেশন এই অপশনটা এখান থেকে অন করে দিবেন। এটা অন করার পর নিচেরগুলো যদি অফ থাকে তাহলে এগুলোকেও অন করে দিবেন। আমি যে সেটিংসগুলো দেখালাম এগুলো ঠিক করার পর আপনারা কি করবেন, সেটিং অপশন থেকে ব্যাক হয়ে ইমোর হোম পেজে চলে আসবেন। আসার পর এখন যদি কেউ আপনাকে কল দেয় তাহলে কিন্তু রিংটংটি বাজবে। দেখতে পেলেন আমার ইমোর এর সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে। আমি আমার মায়ের মোবাইল থেকে কল দিছি, আমার ইমোতে কিন্তু রিংটংটি বাজতেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে ঠিক এভাবে যদি আপনাদের ইমোর মধ্যে এই সমস্যাটি হয় তাহলে আপনারা এভাবে সমস্যাটি সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।